আজ 10 নভেম্বর। আজ কবি জয় গোস্বামীর জন্মদিন। 1954 সালের আজকের এই দিনে তিনি পশ্চিমবঙ্গের কলকাতা শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার পরিবার রানাঘাটে চলে আসে। তখন থেকেই তার স্থায়ী নিবাস সেখানে। তার পিতা মধু গোস্বামী ব্রিটিশ বিরোধী বিপ্লবী রাজনীতি করতেন। তার যখন 8 বছর 5 মাস বয়স তখন পিতৃহারা হন। তার মা শিক্ষকতা করে তাকে লালন পালন করেন। প্রথম কবিতা লিখেছিলেন 13 থেকে 14 বছর বয়সে। নিয়মিত কবিতা লিখতে শুরু করেন 16 থেকে 17 বছর বয়সে। তিনি ছেলেবেলা থেকে খুব গান শুনতেন। গানের সুর থেকে বাণী তাকে খুব আকর্ষণ করত। এই আকর্ষণেই তার অন্তর্জগতে কবিতার জন্ম হতে থাকে। ছেলেবেলায় এক অনুষ্ঠানে বনলতা সেন কবিতাটির আবৃত্তি শুনে কবিতার গঠন, রচনাশৈলী ও বিষয়বস্তু সম্পর্কে তার প্রথাগত ধারণা আমূল বদলে যায়। জয় গোস্বামীর প্রথাগত লেখাপড়ার পরিসমাপ্তি ঘটে একাদশ শ্রেণীতে থাকার সময়। 70-এর দশকে তিনি কবিতা লিখতে শুরু করেন। সাময়িকী ও সাহিত্য পত্রিকায় তিনি কবিতা লিখতেন। এভাবে অনেক দিন কাটার পর দেশ পত্রিকায় তার কবিতা ছাপা হয়। এর পরপরই তার খ্যাতি ছড়িয়ে পড়ে। কিছুদিন পরে তার প্রথম কাব্য সংকলন ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছ প্রকাশিত হয়। 1989 খ্রিস্টাব্দে তিনি ঘুমিয়েছ ঝাউপাতা কাব্যগ্রন্থের জন্য আনন্দ পুরস্কার লাভ করেন। 2000 খ্রিস্টাব্দের আগস্ট মাসে তিনি পাগলি তোমার সঙ্গে কাব্য সংকলনের জন্য সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন। জয় গোস্বামীর ভাষায় আমার প্রতিদিনের জীবনে মনের ভেতর যে ভাষা জন্মায়, যে অভিজ্ঞতা জন্ম নেয় তাকে ভাষা দেওয়ার চেষ্টা করি। তিনি আরও বলেন, আমার জীবন হচ্ছে ধারাবাহিক বিচ্ছেদের মালা গাঁথার ইতিহাস। আমার মাস্টারমশাই, আমার মা, আমার ভাই, আমার বন্ধু, নারী, সহকর্মী যারা আমার জীবনে এসেছেন তারা কেউ আমাকে নিয়ে সুখী নন। তারা কোনো না কোনো কারণে হতাশ বা আমাকে নিয়ে ক্লান্ত। তার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও শঙ্খ ঘোষ। তার প্রথম কবিতার বই ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছ প্রকাশিত হয় 1976 খ্রিস্টাব্দে। এটি ছিল মাত্র 8টি কবিতার একটি ক্ষীণতনু কবিতা সংকলন। মায়ের থেকে টাকা নিয়ে তিনি এই বইটির প্রকাশনা বাবদ মোট 145 টাকা ব্যয় করেছিলেন। মায়ের টাকাতেই 1978-এ তিনি প্রকাশ করেছিলেন দ্বিতীয় কাব্যগ্রন্থ প্রত্নজীব। অতঃপর কবি শঙ্খ ঘোষ তাকে প্রকাশক জুটিয়ে দেন এবং 1981-তে তার তৃতীয় কাব্য আলিয়ার হ্রদ প্রকাশিত হয়। আজ তার জন্মদিনে চিন্তাসূত্র জানাচ্ছে গভীর ভালোবাসা। শুভ জন্মদিন।